আসসালামু আলাইকুম, কোকার স্পার্কের পক্ষ থেকে জহিরুল ইসলাম বাবু বলছি। তো আজকে কিন্তু আমরা কথা বলবো অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে মিডিয়া ব্র্যান্ডের এসি নিয়ে। আমাদের কাছে মিডিয়া ব্র্যান্ডের 1 টন, 1.5 টন, 2 টন অ্যাভেলেবেল রয়েছে। তার মধ্যে আমাদের কাছে কিন্তু দুইটা সিরিজ হয়, একটা হচ্ছে ইনভার্টার সিরিজ আর একটা হচ্ছে নন ইনভার্টার সিরিজ। তো আমাদের কাছে কিন্তু দুইটা সিরিজ একদম অ্যাভেলেবেল আছে। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই ধরনের এসিগুলো কিন্তু নিতে পারেন। বিশেষ করে যারা ঢাকা সিটির মধ্যে আছেন তারা কিন্তু অর্ডার করলে আমরা কমপ্লিট ইনস্টলেশনের ব্যবস্থা করে দিব। আর ঢাকার বাইরে থেকে যারা নিবে সেই ক্ষেত্রে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হ্যান্ড ওভার করে দিব। আর আমাদের কাছে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলোতে ধামাকা একটা ডিসকাউন্ট রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনারা এসিগুলো নিতে পারবেন ধামাকা একটা অফারে।